ভাই মাছ গেছে বাড়ি মারে না ভাই গেছে পারে একটু ছাকরে নামের ভাই মাছটা দুঃখ পাবো না আজিম ভাই মাছ গেছে পারে ভাই ক্যাশ দেন নয় মানে ক্যাশ দেন না আলহামদুলিল্লাহ ভাই দেন না ভাই আরে ভাই মাছ যাচ্ছে ধান ছাড়া তো ভাই ভাই একটু মাছ আনে বাড়ি মারে ভাই এই চিপে পার দেখি আমি ছিপ দিলে ঘুরে আমি দিতে চাই ছিপ দিতে এই দিকে ঘুরবো না এই বুলবুল ভাই বুলবুল ভাই মাছ গেছে এই বুলবুল ভাই খাল দিয়ে না বুলবুল ভাই এই ভাই খাল দিয়ে না ভাই এই অসীম ভাই মাছ নাই ভাই খাল দিয়ে না দর্শক খুব ভালো লেগেছে বিশাল একটা মাছ সব ছিটের বড়শিগুলোকে জড়িয়ে ফেলেছে অলরেডি যাবে না চলে আসছে দাঁড়াও আরে ভাই তোর সুতা আছে তোর ভিতরে সুতা ভাই মাছ ওই দেখেন ওই লোক ভাই তুমি সুতা দিয়ে মারতে ভাই আছে না যাও না আছে আব্বা ছিপ দিয়ে দে ভাই আমার কথা শুন এই যে পাশে আছি ফোন লিবা ওই অসীম ভাই ওই অসীম ভাই নামে আসেন না কেন দৌড় মারেন না আপনি ছাকনা নিয়ে রে ভাই এ থামো ভিডিও করে নিয়ে যাও ওখানে ছাকনা করে লি না না থামো আসছি এই শীতের মাত্র এই শীতে থাকনা হচ্ছে ভাই হাতের মালটা মারলেন ছাকনা নিয়ে আসেন নুর ভাই থাকনা রেডি নিয়ে যাবে দিচ্ছে সারা চল নিয়ে ছাকনা মারবেন নুর ভাই ও সেই সাইজের কাতল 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 এই হয়ে গেছে ছেড়েন টানেন আমাদের সুযোগে ছেড়ে ধরেন তো না ফেলে খারাপ বিশাল মাছ তো হেড দেবে নেজে বেজেছে না বডি হয়েছে বলে এত শক্তি দেখা যায় না ফরিদ নাটন দর্শক সেই সাইজের কাতল আরে এডি কারে এক থেকে কালকে মাছ হয়নি না এটাতে লক্ষ্য খুলে হ্যাঁ ফিতা কেটে যাবে এখন এটা ব্লাড তাই না ভালো সাইজ অনেক দেরি আছে আধ ঘন্টা ঠিক আছে আরে বাবা আমি না ওঠার শান্তি লাগে না
আর আপনাদের হবে না, আপনারা রাখেন না ভাই। তাড়াতাড়ি করুন না তো, আস্তে আস্তে দাও। ভাই আমাদের বেশ কিছু মাছ ছুটে গেছে ভাই, ছুটে যাওয়ার ফলে কম বেরিয়ে গেছে। মাছ পেয়েছি না পাওয়া যায় কিন্তু পিছে যান, পিছে যান, আপনারা পিছে যান। শাবাশ! আয় শাবাশ! মাছানের শান, মাছানের শান এসেছে। ভাই মুখে আছে। এই মাছ হলেও পুরস্কারটা হয়ে যেত। এটা কুইন্ডা বলো দেনে, দুইটা টোপ আছে, দুইটা ওর সাথে সবচেয়ে বড় আজকে তাই তো মনে হয়। এটা হলে তো হয়ে যেত কাজ। এটা হলে পুরস্কার পাওয়া। সোহেল ভাই ওহো, নাদিমকে যা নামে চলবে। না না, এটা আছে, দুইটা আছে ওদের। 60 হয়ে গেল, চলো তো 60 কিনতে হলো, বাড়ি মারলো দেখলা না ভিতরে ঢুকে। নাজিম চাচাটা 9 কেজি হবে? না কত দিয়ে লেগে আছে হিসাব আছে? হ্যাঁ, ওই যে লাল জালটা নিয়ে চলে আসবে। তো বাড়ি মারি তো থেকে লাল জাল তো থেকে মাছ রাখার জাল। হ্যাঁ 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 ঢিল দিয়ে তিনটা আচ্ছা ভাই সন্ধ্যা গেলাম। খাওয়া দিলেন না যে এখানে খাওয়া দাওয়া করতেন ফাঁকাতে, তাহলে না ভালো লাগতো। ভাই চলে গেলেন। মুশারফ চারে ধরো। আল্লাহ দেনে সুদা কেটে দেন তো। তোমাদের চ্যানেলের নাম কি? বাবা ওই যে ভাই আমাদের দিবে না? ফিশিং স্টোরি 365 আসেন ছবি তুলে নেন। আসেন আসেন আসেন, আপনি হিট করলেন, সকাল থেকে এত হিট করে আমরা পাই